আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ভাই বন্ধুগণ, এই যে আপনারা দেখতেছেন একটা এসবিএসির ফ্যান মোটর, কন্ডেন্সার ফ্যান মোটর। তো মোটরটা কীভাবে খুলবেন, এই যে স্ক্রুপগুলো আছে সাইডে সাইডে, এই সাইডে সাইডের স্ক্রুপগুলো প্রথমে খুলবেন আর কানেকশানটা ভিতর থেকে খুলে দিবেন। কানেকশানটা ভিতর থেকে খুলে দিবেন, এই যে যেভাবে আপনি দেখতেছেন। পরে এই যে আপনার পুরো প্লেটটা হয়তো অনেকে সংকোচ করবেন, তো এই পুরো যে বডির সাথে যে উপরে কভারটা, এই যে এই কভারটা পুরো খুলে ফেলবেন। এই যে কভারটা পুরো খুলে নিচে নামাই ফেলবেন। নিচে নামানোর পরে দিয়া এখানে 4টা নাট আছে, এই 4টা নাট খুইলা মোটরটা বাইর করবেন। এই যে যেমনটা আমরা করছিলাম আর কি, এই যেমনটা আমরা করছিলাম। তো এই যে দেখতেছেন আমরা 4টা নাট খুলতেছি, নাটগুলো লুজ করতেছি। মোটর পকড়ো। হ্যাঁ, মোটর পাকারা। ওকে, তো এই 4টা নাট খুলবেন। এই 4টা নাট খুইলা আপনার মোটরটা বাইর করবেন যেভাবে খুলতেছে। তা আসলে মোবাইলের চার্জটাও শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমার এই যে প্লাস বন্ধ হয়ে গেছে। তো এই যে এইভাবে এখন আমরা খুলছি, নাটগুলো খুলে দেওয়ার পরে এই যে বাইরে গেছে গা। তো এখন এই যে পুরো দেখুন, এদিকে তারগুলো বাইর করে ফেলবেন। তারগুলো বাইর করে ফেলছেন। তো এখন আমাদের পুরো ফ্যানের সাথে বাইরে গেছে, কেননা ফ্যানটা এখন আমরা ওই দিক দিয়ে একটা নাট আছে, ওই নাটটা খুলে দিলে ফ্যানটা বাইরে যাবে। তো অবশেষে আমরা এই যে এলাঙ্কির নাটটা খুলে ফেলছি, এই খোলা হাতছে ঘুমাও। তো এই যে খুলে ফেলছি, এখন তো আমাদের এই যে ফ্যানটা বাইরে চলে আসছে। ফ্যানটা আসলে আমরা আগে খোলার দরকার ছিল, তো এখনও খুলছি, সমস্যা হয়নি কেননা ইয়েতে। এই যে আমরা ফ্যানটাও বাইর করে ফেলছি। তো ফ্যানটা আমরা ভিতরে রাখা দিয়ে পরে আবার আরেকটা মোটর আসলে এইখানে লাগানো যাইব। এই যে ফ্যানটা ভিতরে রাখা দিলাম। তো এই যে কন্ডেন্সার মোটরটা। তো ভিডিওটা লম্বা করবো না, তাইলে আপনারা অবশ্যই দেখে গেছেন যে কীভাবে মোটরটা খোলা যায়, অবশ্যই জানেন। এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হলো যারা জানে না তাদের জন্য, আর যারা জানেন তারা স্কিপ করতে পারবেন। যদি ভালো লাগে ওকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।